আসসালামু আলাইকুম বিয়াস এওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বড় বন্ধু, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় স্টাইলের সিলিং ফ্যান এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ডের দেখাবো আজকে রাজকীয় স্টাইলের তিন পাখা ডিজেবল সিলিং ফ্যান এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা একটু বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। আর দর্শক, মোবাইল নাম্বারটা 017733117640, 019881817 দর্শক, এই নাম্বারে কল করে অনলাইন করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনার দেখাবো ইন্ডিয়ার সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড, সেই পুরনো বাজার নিয়ে আসলেও রাজকীয় ডিজাইনের এবং রাজকীয় স্টাইলের তিন পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ, এবং সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ এবং 56 ইঞ্চি সাইজ এবং হেভি কোয়ালিটি, এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে এবং অনেক বাতাস এবং সাউন্ডলেস এবং শব্দহীন একটি সিলিং ফ্যান। দর্শকে দেখেন, ইন্ডিয়ার এই যে সিকে বিড়লা গ্রুপ, ইন্ডিয়ার সর্বোচ্চ বড় বড় মানে এই কোম্পানি কিন্তু ইংল্যান্ডের কোম্পানি। সিকে বিড়লা গ্রুপের একটি প্রোডাক্ট কিন্তু দর্শক, এবং ব্র্যান্ড হবে ওরিয়ান্ট ব্র্যান্ড। এবং এটার ভিতরে দর্শক তিনটা কালার আছে, এটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন, তারপর আপনার চকলেট কালার এবং আরেকটা কালার আছে হোয়াইট কালার। মোট তিনটা কালার আছে দর্শক, যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন। এবার এটা মডেল নাম্বার হলে জাস্ট 8, জাস্ট 8 এবং কালারগুলো দেখেন, এদিকে কালারগুলো দেওয়া আছে, দিকে যেটা ভালো লাগছে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল ওরিয়ান ব্র্যান্ডের তিন পাখা 56 ইঞ্চি সিলিং ফ্যান। এবং দর্শক দেখেন, একটা দিন দেখে সেটা লেগে পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া, একটা পাখা অনেক চওড়া, সেখানে বাতাসটা হবে একদম অনেক বাতাস হবে এবং ঝড়ের মতো বাতাস হবে। চওড়ার কারণে কিন্তু দর্শক বাতাসটা, পাখাটা অনেক বড় বা চওড়ার কারণে বাতাসটা অনেক বাতাস হয় এবং ঝড়ের মতো বাতাস হয়। এবং আর একটা কথা হলো, বাতাসটা হবে একদম ঠান্ডা, একদম শীতল বাতাস হবে। কারণ হলো এটা কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা। দর্শক, যদি অ্যালুমিনিয়ামের তৈরি পাখা হয় সেখানে বাতাসটা একদম শীতল হয়, একদম ঠান্ডা হয়। এবং অ্যালুমিনিয়াম পাখা যা আপনি কখনোই কালো হবে না এবং জং দেবে না, মুছে পাবেন, 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা হবে। এবং আর একটা কথা হলো সেটা কথা হলো কি আপনার দর্শক, এটা কিন্তু আপনার কালা কোনো সময় কালার ডিসকালার হবে না। কারণ এটা লাগে আপনার ডকুপিন করা, যে প্রাইভেট কার এবং মাইক্রোবাসের রংটা করা, ডকুপিন করা গাড়িতে যে ডকুপিন করা হয়, সেই রংটা কিন্তু এই যে সিলিং ফ্যানে করা ডকুপিন করে। দেখেন, আপনি যা আপনি স্কেচ করবেন না এবং কালার ডিসকালার হবে না। দেখেন, চাকু দিয়ে ঘষে আপনার দাগ বলাতে পারবেন না। দেখেন, চাকু দিয়ে ঘষে আপনার দাগ পড়বে না, এটা কি স্কেচ পড়বে না। এটা কিন্তু আপনার ডকুপিন করা একটা সিলিং ফ্যান। এবং সবচেয়ে বড় কথা লাগে, এটা কিন্তু আপনার ডাবল বেরিং তৈরি, সেই কারণে কিন্তু এটা কিন্তু সাউন্ডলেস এবং শব্দহীন। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয়তো সব সিঙ্গেল বেরিং দিয়ে, এটা কিন্তু আপনার ডাবল বেরিংয়ে তৈরি। সে কারণে দর্শক, এটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং শব্দহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং শব্দবিহীন এবং সাউন্ডলেস সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান এবং ঝড়ের মতো বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, এটা মোটরটা কিন্তু তৈরি কিন্তু 100% কপারে তৈরি মোটর, 100% কপারে তৈরি মোটর। সে কারণে আমি টেকসই বেশি এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিন্তে। দর্শক, বারবার ফ্যান খুলে এবং লাগানো একটা ঝামেলা এবং বারবার কেনাও একটা ঝামেলা। কারণ অনেকেরই কাজকর্ম থাকে বা মার্কেটে যেতে পারেন না, একটা ভালো মানের ফ্যান কিনতে পারেন না। তাদেরকে বলি যে বারবার ফ্যান না কিনে তারা ওরিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন। কারণ এটা কিন্তু আমি দীর্ঘমেয়াদী টেকসই এবং কম বাড়িতে করতে পারবেন। আপনার 10 বছরের একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, একদম কাঠ সহকারে 10 বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং। আর দর্শক, আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, বাংলাদেশ যে কোনো জায়গায়, যে কোনো জেলায় একদম হোম ডেলিভারি থাকে, কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি।
আর দর্শক ওরিয়ান একদম খোদাইকৃতভাবে লেখা আছে, সেটা আমি দেখাই, একটু খোদাইকৃতভাবে লেখা আছে সেটা দেখাই দেবো। একদম সেটা খোদাইকৃতভাবে লেখা আছে ওরিয়ান, দেখেন খোদাইকৃতভাবে লেখা আছে, দেখেন বারকোড দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। অবশ্যই দেখা কেনার আগে অবশ্যই দেখে নেবেন এবং তাদেরকে বাইরের দিকে বক্সটা দেখেন, বক্সের ভিতরে ডিটেলস আর সব কিছু দেওয়া আছে দেখে, মেড ইন ইন্ডিয়া থেকে শুরু করে একদম সব কিছু দেওয়া আছে দেখে, সব কিছু পাবেন। এবং বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইনের সিলিং ফ্যান পাবেন ওরিয়ান ব্র্যান্ডের। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নম্বর যোগাযোগ করবেন। দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় দর্শকের প্রেশার রাখবো অনলি 6,600 টাকা, মাত্র 6,600 টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ান ওরিয়ান ব্র্যান্ডের 3 পাকা 56 সিলিং ফ্যান মাত্র 6,600 টাকায়। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাডভান্সের সিস্টেম হলে আপনার প্রথমে আপনি 1,020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার হাতে মাল পেয়ে বুঝে তারপরে বাদ বাকি টাকা দেবেন। প্রথমে 1,020 টাকা অ্যাডভান্স করবেন। আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে, বাংলাদেশ যে কোনো জায়গায় এবং 64 জেলায় এবং 64টা যে কোনো গ্রামে হোক এবং জেলা পর্যায়ে হোক, সব জায়গায় একদম হোম ডেলিভারি দিই। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমাদের কাছে পাবেন এবং পাকিস্তানি এবং ইন্ডিয়ার বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন মডেলের এবং রাজকীয় স্টাইলের 3 পাকা 4 পাকা 5 পাকা এবং লাইটিং সিলিং ফ্যান থেকে শুরু করে সব রকম সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নম্বরে যোগাযোগ করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। টেলিগ্রামে দর্শক কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা বাগানবাড়ি রোড, কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা বাগানবাড়ি রোড। মোবাইল নাম্বার 017733117640 019888187 এই নাম্বারে কল করে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক আমাদের কাছে পাবেন পাকিস্তানের রাজকীয় স্টাইল সিলিং ফ্যান, দেখেন সব রকম সিলিং ফ্যান আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন 4 পাকা 5 পাকা 3 পাকা সব রকম সিলিং ফ্যান পাবেন। অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।